আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রাহান ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রাহান শেখ। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর আমি মূলত বকনার ব্যবসা করি। আমি প্রতি সপ্তাহে নিউ নিউ কালেকশন করি। প্রতি সপ্তাহে হয়তো হাট থেকে, খামার থেকে কিছু গৃহস্থের কাছ থেকে কিনে এসে আমার খামারে রাখি। দুধ লালন পালন করার পর ইনশাল্লাহ আমার প্রতিবেদন দিয়ে আমি বেচা কেনা করি। আজকে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন, জাতমান পার্সেন্টেজ ভালো? হ্যাঁ, খুব ভালো হবে। আসলে দর্শক দেখলে বুঝবে কেমন কোয়ালিটি গরু, কেমন পার্সেন্টের গরু। দর্শক দেখলেই বুঝবে, ঠিক আছে? আমার বলা লাগবে না, দর্শক দেখলেই বুঝবে, আমি কিছু বলবো না, দর্শকই বুঝবে কেমন কোয়ালিটি গরু। আচ্ছা, তো রাহান ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাবো। হ্যাঁ, ইনশাল্লাহ, আসেন দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা। হ্যাঁ, মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রাহান ভাই, 1 নম্বরে বকনা, এটার বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস হবে, ঠিক আছে? গরুটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুবই ভালো জাতের একটা বাচ্চা। বাচ্চা দেখলেই দর্শক বুঝবে কেমন কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে? একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু। ওর মাজাটা দেখেন, ওর লেজটা দেখেন, ওর বাটগুলা দেখেন, দেখছেন? 4টা নিপুণ 4 জায়গা আছে, খুবই সুন্দর। ওলান পালান ঠিক আছে, আপনারা দেখে শুনে নিতে পারেন। হ্যাঁ, রাহান ভাই 1 নম্বরে বকনার বয়সটা বলছিলেন? এটা বলছিলাম ভাই 8 মাস প্লাস হয় ভাই। দামটা কেমন রাখছেন ভাই? হ্যাঁ, এই বকনার দাম চাচ্ছি আপনার, এটা আপনার 65,000 টাকা দাম চাপা। কোনো দর্শক যদি না, একই দাম পড়বে 63,000 টাকা একদম। আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, রাহান ভাই 1 নম্বর বকনার দাম ফিক্সড বলে দিলেন 63,000। জি, 63,000 টাকা দাম চাওয়া। 65 যদি কোনো দর্শক নিতে চায়, একই দাম 63,000 টাকা পড়বে ভাই। রাহান ভাই, তারপর 2 নম্বর এটা জাতমান বয়সটা? হ্যাঁ, এটা জাতমান, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আপনার বয়স হবে 10 মাস ভাই। মানে খুবই লম্বা জাতের একটা বাচ্চা হবে, ঠিক আছে? খুবই বড় জাতের একটা গাভী হবে এটা। লম্বা চড়া বেশ ভালো আছে। হ্যাঁ, লম্বা চড়া ভালো আছে, হাত পাগুলো লম্বা আছে, লেজটাও খাটো আছে, ঠিক আছে? হাটের উপর দেখেন। আর গরুর চামচুচা অনেক পাতলা। আর এখান থেকে এই পর্যন্ত মাথাটাও স্ট্রেট আছে। গলাটা দেখেন কি টান, ঠিক আছে? মাথাটা ভারী আছে। হ্যাঁ, উলান পালানগুলো দেখেন, ওলান পালান ভালো আছে দেখছেন। খুবই সুন্দর জাতের গরু। তাহলে 2 নম্বর এটা বয়স হবে 10 মাস? হ্যাঁ, এটা 10 মাস হয় ভাই। দামটা কেমন রাখছেন? হ্যাঁ, এই 2 নম্বর বকনাটার দাম চাচ্ছে আপনার 77,000 টাকা। এই 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর, এই 3টা একসঙ্গে দিব আমি, 77,000 টাকা পিস। আচ্ছা, তাহলে 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর একসঙ্গে নিলে লটে দাম আসবে প্রতি পিস 77,000 টাকা পিস। জি, দেখছেন 3 নম্বর বকনা। 3 নম্বর এটা জাতমান বয়স হয়? এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা আপনার বয়স হয় ভাই 10 মাস। খুবই ভালো জাতের বাচ্চা। আসলে দর্শকে কত বাচ্চা দেখানো লাগবে না, বোঝানো লাগবে না, দর্শক দেখলে বুঝে কেমন কোয়ালিটি, কেমন বাচ্চা, ঠিক আছে? ওলান পালানটা দেখি ভাই। হ্যাঁ, উলান পালানটা দেখেন, এই দেখেন, 4টা নিপুণ দেখেন, 4 জায়গা আছে, ঠিক আছে? খুবই সুন্দর। তাহলে 3 নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বয়স হবে 10 মাস? হ্যাঁ, এটা 10 মাস হয় ভাই। বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর, এই 3টা বকনা বাচ্চা একসঙ্গে নিলে লটের দাম আসবে প্রতি পিস 77,000 টাকা পিস। 77,000 টাকা করে? জি জি, 77,000 টাকা। দেখছেন 4 নম্বর বকনা, সুন্দর একটা বকনা দেখছেন। 4 নম্বর এটা জাতমান বয়সটা ভাই? হ্যাঁ, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এই বকনাটার বয়স হবে আপনার 10 মাসের মতো। খুবই ভালো পার্সেন্টের বকনা। যে কটা বকনা দেখাবো আসলে পছন্দ করার মতো বকনা, ঠিক আছে? কোয়ালিটিফুল বকনা। ওর প্রিন্ট, ওর কালার, ওর মানে ওর চামচুচা, ঠিক আছে? খুবই সুন্দর জাতের বাচ্চা, এক কথায় শেষ। ওলান পালানটা দেখি। হ্যাঁ, ওলান পালান দেখাই দেন, দেখেন 4 নিপুল দেখেন, ঠিক আছে? 4 জায়গা আছে, খুবই সুন্দর জাতের গরু। এই জায়গাটা দেখেন, ঠিক আছে? আচ্ছা, ওলান পালান ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা। হ্যাঁ, আর আপনারা আগে শুনেছেন 2 নম্বর, 3 নম্বর আর 4 নম্বর, এই 3টা বকনা বাচ্চা একসঙ্গে নিলে লটের দাম আসবে 77,000 টাকা পিস ভাই। 77,000 টাকা করে পিস। এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা। 4 নম্বর বকনা। হ্যাঁ,
আর তারপরে দেখছেন এটা 5 নম্বর বক। হ্যাঁ ভাই, এটা 5 নম্বর বক। 5 নম্বর, এটা জাতমান বয়সটা ভাই? হ্যাঁ, এটা জাতমান, এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাত। এই বস্তার বয়স হবে আপনি আনুমানিক 10 মাস প্লাস 11 মাস হবে। খুবই ভালো জাতের বাচ্চা, খুব গ্রোথ ভালো বাচ্চারা, ঠিক আছে। ওলান পালানটা দেখেন ভাই। হ্যাঁ, ওলান পালানটা দেখা দিচ্ছি, দেখেন মাজাটা অনেক ভারী। এই যে ওলান পালানটা দেখেন, ঠিক আছে, দেখেন কি অবস্থা দিয়েছেন এখনই। খুবই সুন্দর জাতের গরু, এক কথায় শেষের উপরে গরু হয় না। তাহলে 5 নম্বর এটা বয়স বলছিলেন ভাই? হ্যাঁ, এটা 11 মাস বলছিলাম ভাই, 11 মাস হবে এটা। খুবই গ্রোথ দেয় বাচ্চা একটা, ঠিক আছে। এর মায়ের দুধ বেশি পাইছে, বুঝতে পারছেন, এই জন্য শরীরটা মানে রেকর্ড আছে। দামটা কেমন আছে? এটার দাম চাচ্ছে আপনার 95,000 টাকা ভাই, 5 নম্বরটা। 5 নম্বর বকটা 95,000। 95,000 টাকা দাম চাওয়া ভাই। হালকা সীমিত দরদাম করে বেচাকেনা করবো। দর্শকের উদ্দেশ্যে আসলে বলার মতো কথা আজকে বলবো। আপনার ধরেন কিছু কিছু দর্শক আসে আমার কাছে ফোন দেয়, আরেকজনের কাছে ফোন দিয়ে এখন আমার গরুগুলো আমি দাম চাইছি, এখানে একটা দাম চাইছি আপনি 63,000 টাকা একই দাম, আবার একটা আরও 4-3টা দাম চাই 77,000 টাকা পিস। এখন ওই দর্শক আমার কাছে ফোন দিয়ে আসাবাদে আরেকজনের কাছে আমার এলাকার ফোন দিয়ে ওনার কাছেও আসে, ওনার কাছে হয়তো আমার কাছে আসার আগে উনি আগে ধরে ফেললে কী হয় যে রাহান ভাইয়ের খামারে তো বাইজের ডেয়ারি ফার্মে চলেন যায়, তখন উনি যদি আমার খামারে নিয়ে আসে ওনাকে, ঠিক আছে, তখন তো ওই গরুর দাম বেশি চাওয়া যায় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে লোক নিয়ে আসার থেকে আপনি একে একে সরাসরি আমার খামারে চলে আসবেন, আসি আমার সঙ্গে যে দাম করেছেন এই দামে আমার থেকে গরু কিনবেন। আর যদি কোনো লোক নিয়ে আসেন আমার এলাকায়, তাহলে লোক প্রতি 3-4 হাজার টাকা আমার রাখি দেওয়া লাগে, সেই ক্ষেত্রে আমি তখন গরু বেচা কিন্তু আমার বন্ধ হয়ে যায়, ঠিক আছে। গরু বেচলে ওনাকে 3-4 হাজার টাকা দেওয়া লাগবে। আপনি সরাসরি যদি আমার খামারে এসে আমার থেকে নেন, তাহলে ওই টাকাটা দিয়ে লিয়া লাগছে না, আপনি 3-4 হাজার কমেই আমার থেকে গরু পাবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছি আপনি কোনো লোকের কাছে আমার খামারে আসলে, আমাকে ছাড়া অন্য লোকে আমার খামারে আসলে আমি গরু বেচবো না ভাই আপনার কাছে, সরাসরি আমাকে ফোন দিয়ে আমার কাছে আসা লাগবে। কিন্তু ওই দামে আর হবে? হ্যাঁ, ওই দামে হবে না, ঠিক আছে। দাম তখন বেশি চাবো, আমার পুচা এখন চাচ্ছি 77, তখন চাওয়া লাগে 85। কারণ তার জন্য একটা অ্যামাউন্ট রাখা লাগে। এই জিনিসগুলো আমি দর্শককে অনেকবার বলেছি, কিন্তু দর্শক বুঝে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছি আপনি কোনো লোক আমার এলাকারই কোনো লোক আমার খামারে আসবেন না, আপনি একা একা আসবেন, একা একা এসে একা একা আমার সাথে কথা বলে গরু কিনবেন। ভালো লাগলে নেবেন, না হলে অন্য খামারে চলে। আপনার পিছু আমি ঘুরবো না, ঠিক আছে। আপনার পিছনেও যাবো না যে অমুক খাওয়া নিয়ে যান, আমি তাও যাবো না। আমি আমার খামারে গরু বেচার চিন্তা করবো, লোকের খামারে গরু বেচার চিন্তা করবো না আমি, ঠিক আছে। আমার ওইগুলা কোনো নিশা নাই।